হ্যালো বন্ধুরা, দেশ ও বিদেশি ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আমি একটা নতুন প্রজেক্ট নিয়ে আসছি। প্রজেক্টটার নাম হচ্ছে প্রেশার মেশিন। হাতের প্রেশার মাপার মেশিন। এটা অফ হয়ে রয়েছে, আমাদের সুইচ দিলে কাজ হয় না। তো সম্পূর্ণ ভিডিওটা করবো, এটা কীভাবে রিপেয়ারিং করতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আমাদের ভোল্টেজ এটা আছে ডিসি বোল্ট 6 ভোল্ট লেখা আছে, দেখেন বন্ধুরা, 6 ভোল্ট দেখেন, দেখা যায় 6 ভোল্ট। এখন আমরা এটা ভোল্টেজ আমরা একটা তৈরি করে নিছি। আমাদের ভোল্টেজটা যেরকম একটা ভোল্টেজ বানাই নিছি আর কি, 6 ভোল্ট দিয়ে বানাই নিছি। এটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। এখন আমরা এটা লাইনটা প্লাগ দিব, এই যে ভোল্টেজ প্লাগ দেবো, দেখবো এই যে লাইন দিলাম, কারেন্টের লাইন দিচ্ছি, যে প্লাগ লাগাচ্ছি। এখন পাওয়ার দিলে আসে না, সুইচ দিলে আসে না, চাপটার জন্য পাওয়ার আসে না। এটা আমরা কীভাবে রিপেয়ারিং করবো আমরা দেখবো, কী সমস্যাটা আমরা খুঁজে বার করবো, এটা রিপেয়ারিং করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এটা দেখবেন না তাহলে কাজটা শিখতে পারবেন না। এখন আমরা এটা খুলবো, অনেক ট্রিক্সে খুলতে হয়। আমাদের এই সুইচটা আছে, এই সুইচটা আমরা আগে নতুন একটা লাগাই দেখবো কি হয়, তারপরে দেখবো ভিতরে কি সমস্যা। আগে অনেক সময় সুইচটা খারাপ থাকে, তার জন্য হয় না। আমরা সুইচটা আলাদা আরেকটা পাল্টায় দেখবো কি হয়। দিলাম, এখন আমরা তাতাল হিট দেওয়া হয়েছে, ভিডিওটা দেখতে থাকুন, সময় লাগবে তাতাল হিট দেওয়া। তারপরও দেখতে থাকি সুইচ ছাড়া কি ডাইরেক্ট হয় কিনা। দেখুন বন্ধুরা, পাওয়ার দিলাম, একটা মিটার লাগবে, আমরা ভোল্টেজটা মাপ দিব, প্রেসার দেখবো ঠিক আছে কিনা। ঠিক আছে, দেখে শব্দ হচ্ছে, পাচ্ছেন যা জানি না, দেখা যায়। এখন আমরা সুইচটা মাপ দিব, দেখেন যারা শোধ দিলে। এখন আমরা এই সুইচটা হয় না যেহেতু, আমরা এখন দেখুন আমরা এই সুইচটা ডাইরেক্ট দিব, সুইচ করে দেখেন যে বন্ধুরা আপনার চলে যাবে, আমার অনুষ্ঠে তাহলে আমাদের মেশিন ভালো আছে, সুইচটা খারাপ, সুইচটা পাল্টাইলে আমাদের কাজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা এখন ওটা সুইচটা চেঞ্জ করবো, তারপর ওটা দেখাবো পুরো প্রেশারটা ঠিক আছে কিনা। এই যে অফ হয়, তো আমাদের সুইচটা কাজ করতেছে না, তার জন্য মেশিনটা অফ। অনেক দামি একটা মেশিন, অথচ 10টা দামের সুইচের জন্য মেশিনটা অফ হয়ে গেছে। এখন আমরা মেশিনটা রান করবো, তারপরটা করবো এটা। এখানে মেশিন সুইচটা খোলা, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা আরেকটা সুইচ নিয়ে লাগাবো, লাগানোর পর্যন্ত দেখতে থাকুন। সুইচ তো পাওয়া যাবে না, সুইচ
নিয়ে নিলাম, সুইচটা খুলবো এখন। সুইচটা নিয়ে নিলাম আমরা, এখন এটা যেভাবে কানেকশন আছে ঠিক সেভাবে লাগা দিব। সেম সুইচ সুন্দর করে সোল্ডারিং করে দিই। কাজ কমপ্লিট। এখন আমরা লাইনটা দেখবো কাজ হয় কিনা। বন্ধুরা এখন আমরা হাতের প্রেসার নিব, নিজেরটা নিজের প্রেসার মাপবো, দেখবো ঠিক আছে কিনা। লাগাই নিলাম। এই মাথাটা আবার দেখেন বন্ধুরা, এই মাথাটা আবার পিছনে লাগাইতে হবে। হ্যাঁ, আমাদের এই অ্যাডাপ্টার লাইনটা লাগাইতে হবে। এই অ্যাডাপ্টার আমরা আলাদা অ্যাডাপ্টার সিম্পল বানাই নিছি, লাইন দিব। এখন আমরা একটা পাওয়ার দিব। দেখেন বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট। দেখেন আবার আরেকটা সুইচ দিলেই এই রিস্টার্ট হয়ে গেছে। দেখছেন, রিস্টার্ট হয়ে গেছে। ও ফুলটাছে, ও খুব সুন্দর লাগতেছে ভাই। ওরে বাবা, কি প্রেশার, কোনো সমস্যা নাই। দেখেন প্রেশার মাপতেছি, ফুল কমপ্লিট। দেখছেন 175 মোটামুটি আছে আমাদের প্রেশার। দেখেন আমরা তো ভাই ডাক্তার না, তারপর বুঝি না কত প্রেশার থাকে। আমরা রিপেয়ারিং করি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন নতুন কাজের ভিডিও নিয়ে আসবো। যদি বুঝতে কোনো সমস্যা হয় মেশিনের, আমাদেরকে বা মেসেজে জানাবেন। আমরা যতটুকু চেষ্টা করবো বোঝানোর জন্য বোঝা দেবো। আসসালামু আলাইকুম। ভিডিওটা পর্যন্ত থাকুক। এরকম রিপেয়ারিং আপনার প্রবলেম থাকলে সহজে শর্টকাট করতে পারবেন। ভালো থাকবেন।